तो हेलो गाइस, वेलकम टू माय चैनल रियल सीक्रेट ट्यूबर में आपका स्वागत है। मेरे नाम है अनिमेश और अनेक दिन पर आज के ब्लॉगिंग स्टार्ट করছি। তো আজকে জানি না কোথায় যাব। আজকে ব্লগিং স্টার্ট করেছি নতুন করে। মিডলে অনেক দিন মিসিং যাচ্ছে, তো দেখি কোথায় যাওয়া যাক। আমাদের গাড়ি এখনই চলে আসবে। আর এই মুহূর্তে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো একটু চোখ মুখ তো দেখে বুঝতেই পারছেন কী অবস্থা। বাইকে এসেছি, যিশু আমাকে ঘর থেকে নিয়ে এসছে। এখন আমরা সুভাষ পার্ক ঠিক বয়েজ স্কুলের সামনেই আছি। দেখুন সানলাইট অনেক, তাই দেখা যাচ্ছে না। বয়েজ স্কুলের সামনে আছি, ট্রাফিক পয়েন্ট। গাইজ, এই মুহূর্তে একটা গাড়ি চলে এসছে, আরেকটা গাড়ি থাকবে আমাদের জন্য। আমি আর যিশু এক গাড়ি থাকবো। আর এখানে কাপল আছে দুজন, আর ওদের সাথে বন্ধু আছে একজন। তো ওরা যাবে একটা গাড়ি। রুদ্র অনেক, তার জন্য ঠিকভাবে দেখতে পাচ্ছি না মোবাইলে। হ্যাঁ, ঠিক আছে, ওরা যাচ্ছে। ওরা গাড়ি নিয়ে আসবে, তারপর আমি আর যিশু আমরা দুজনে একটি গাড়ি থাকবো। চলো, তারপর দেখাচ্ছি আবার কি হয়। তো ফাইনালি আমাদের গাড়ি এসে গেছে। আমরা এই মুহূর্তে রওনা দেব। আমি আর আমাদের ফার্স্ট গাড়ি। একটা সেকেন্ড, তো জার্নি স্টার্ট হবে কিছুক্ষণের মধ্যে। তো গাইস, এই মুহূর্তে আমরা আছি ফটিকছড়া। তো এখানে দাঁড়ালাম একটু, আর যিশু নিয়ে এলো চিপস। তো চিপস খাচ্ছি। তো এখানে কিছু শ্যুট, এখানে চা পাতা বাগানি করা হবে। তো দেখা যাক কি কি হয়, তারপর দেখাচ্ছি। তো গাইস, এই গাড়ি থেকে নামার পর যিশু 4টা চিপস নিয়ে এসেছিল। তো 4টা চিপসের মধ্যে 3টে আমরা 3জন মিলে খেয়েছি। তারপরে একজন বয়স্ক একজন ব্যক্তি এসেছিল। তো আমাদের যিশু ভাই অনেক দয়ালু। আর দাঁড়াও না ভাই, তুমি কোথায় চলে যাচ্ছ? তো যিশু ভাই ওনাকে একটি চিপস দিয়েছে, খুব আনন্দের সহিত খাচ্ছে। খুব ভালো লাগলো, একটা ভালো দৃষ্টান্ত বলতে পারেন। লোকেশন দেখা হচ্ছে কোন জায়গায় ঠিক ফটো তোলা হবে। তো এই মুহূর্তে যিশু লোকেশন দেখছে। কাপল তার গাড়ি থেকে নেমে গেছে ফুল কনফিডেন্সে। ঠিক আছে, একটা প্র্যাকটিস হয়ে যাক এই মুহূর্তে। বাস পারফেক্ট। এখন আচ্ছা ঠিক আছে, স্লো হয়ে যাবে পরে। তো এই মুহূর্তে এই জায়গার শ্যুট আমাদের কমপ্লিট। প্রচণ্ড গরম লাগছে, তার জন্য সোয়েটারটা খুলে নিলাম। তো এখান থেকে রওনা দিব। এখন কোথায় যাব? নির্মল, না? তো এখন নির্মল আমরা রওনা দেবো এখন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরে।
তো গাইজ আমরা পৌঁছে গেছি নীরমহল। টুরিস্ট একদম কম, দেখাই তো যাচ্ছে। গাড়ির তুলনায় মানুষ নেই বলা যেতে পারে। যাক, ইজিলি যাওয়া যাবে, অনেক দিন পর ভিড়টা একদম কম। তো ভিডিও ফুটেজটাও খুব সুন্দর হবে মনে হচ্ছে আমার, কারণ লোকজন একদম কম বলা যেতে পারে, আজকে নেই বললেই চলে। তো এখানে ফুচকা নানা ধরনের জিনিসও আছে। দিস ইজ দ্য মোস্ট ইন্টারেস্টিং ভিউ। দেখুন অলরেডি একটা বোট চলে আসছে। তো এখানে নোটিশ দেখুন, দেখে রাখুন। লিটারিং অফ সলিড ওয়েস্ট ইন রুদ্রসাগর লেক ইজ স্ট্রিক্টলি প্রহিবিটেড, ইউজ অ্যাপ্রোপ্রিয়েট ওয়েস্ট বিন। তো এখানে একটি বোট চলে আসছে, আরেকটা অনেক দূরে আসছে। আমাদের এই বোট দিয়ে যাব। তো জানি না এখন, আগে তো টিকিট নিতে হতো, এখন টিকিট নিতে হয় কিনা জানি না, অনেক দিন হয়ে গেছে আসেনি। চলুন দেখে নিই কী হয়। তো ঝাল চানাচুর নাকি? ঠিক আছে, চলো খেয়ে নেওয়া যাক। আমাদের বানিয়ে দিয়েছে চানাচুর, যিশুও খাচ্ছে, আমিও খাচ্ছি। আমি এই মুহূর্তে নিচেই বসে আছি। ভিডিও শ্যুট হচ্ছে। আমার কাছে ক্যানন উইথ 50mm, ওর কাছে নিকন 35mm।
ঠিক ঠিক একদম ঠিকই যাচ্ছি চলো। তো আমাদের রিজার্ভ একটি বোট আছে, তো এটি চলে যাচ্ছে। আরেকটা রিজার্ভ আছে আমাদের। আমরা 6 জন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আরেকটা বোট আসছে। এই মুহূর্তে সোনামুড়া রোড বলতে মেলাঘর থেকে আসছি। এখন সারাদিন তো খাওয়া দাওয়া হয়নি, এখন যাচ্ছি একটা ভালো হোটেলের উদ্দেশ্যে। দেখি একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আমাদের আরেকটা গাড়ি তো এখনও আসেনি, আমরা চলে এসেছি আগে। অনেক ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। NH08 man, it's too cold. এই দেখুন ঠান্ডার। তো গাইজ, যে জায়গাতে গাড়িতে উঠেছিলাম সেই জায়গাতেই আবার নামিয়ে দেওয়া হয়েছে। এখন বাড়িতে যাচ্ছি।
তো গাইস ফাইনালি ইন এ ডেস্টিনেশন, মানে আমার ঘরে। মা মাসি দেখছে, অনেকখানি রাত্র হয়ে গেছে, ঠান্ডাও প্রচণ্ড, দেখতেই তো পারছেন অবস্থা, কি বলবো আর। তো এখন ড্রেস ড্রেস খোলা যাক, একটু রেস্ট করি। জার্নিটা অনেক বড় হয়ে গেছে। সকাল 8টার সময় রওনা দিয়েছিলাম, এখন কয়টা বাজে ঠিক প্রায় 9:30 হয়ে যাবে। হ্যাঁ 9:30 হয়ে গেছে না, 9:30 হয়ে গেছে। তো বিশাল জার্নি। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই।